হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, দ্যাট টপিক উইল বি ভেরি ইন্টারেস্টিং। তো এই টপিকটা কি? এই টপিকটা হচ্ছে হাই ওঠা। হ্যাঁ, আমরা প্রতিদিনই দিনের বিভিন্ন সময়ে হাই তুলে থাকি। ইভেন অন্য কেউ যদি হাই তুলছে সেটা দেখেও অনেক সময় আমাদের হাই উঠে থাকে। তো এই যে হাই ওঠা, এটার পিছনে এক্স্যাক্ট সায়েন্টিফিক কী থিওরি কাজ করে বা এই হাই ওঠার কারণ কি, এগুলো জানবো আজকের ভিডিওতে। এবং জেনে নেব যে অতিরিক্ত পরিমাণে যদি আপনার হাই ওঠে তাহলে আপনি কি করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যায়। বন্ধুরা, এই যে হাই ওঠা, এই হাই ওঠাটা কোনো রোগ বা কোনো সমস্যার কিছু নয়। যখন আমাদের বডি অতিরিক্ত পরিমাণে বোর ফিল করে বা আমাদের বডিতে যখন ল্যাক অফ অক্সিজেন হয়, অর্থাৎ অক্সিজেনের ঘাটতি হয়, যখন আমাদের বডির টেম্পারেচার ঠিকঠাক মেনটেন হয় না, সেই টেম্পারেচার মেনটেন করার জন্য কিন্তু আমাদের হাই ওঠে। এই যে কারণগুলো বললাম, এই কারণগুলো ছাড়াও আরও অনেক কারণ রয়েছে হাই ওঠার পিছনে। বাট মোস্টলি হাই ওঠার পিছনে যে কারণগুলো রয়েছে সেটা হচ্ছে বোরডম, টায়ার্ডনেস, ফাটিগ অর্থাৎ ক্লান্তিভাব, বোর হওয়া। এগুলোই হচ্ছে মোস্টলি কারণ যেগুলোর কারণে আমাদের হাই উঠে থাকে। তো এই যে হাই ওঠা, এটা কি? ইট ইজ অ্যান ইনভলেন্টারি প্রসেস। এটা হচ্ছে একটা অনৈচ্ছিক প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা আমাদের ইচ্ছার সঙ্গে আসে না। যখন তখন আমাদের হাই উঠতে পারে। দেখবেন আপনি বসে আছেন, আপনার বসে থাকতে থাকতে বা আপনি কোনো কাজ করছেন, আপনার কাজ করতে করতে হাই উঠলো। সো ইট ইজ অ্যান ইনভলেন্টারি প্রসেস। এটা একটা অনৈচ্ছিক প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা আপনি নিজের কন্ট্রোলে রাখতে পারবেন না। তো ওই জন্যে যখন আমাদের হাই উঠবে, আমাদের একটা অভ্যাস আছে, আমরা এভাবে মুখ চাপা দিয়ে হাই তুলি। ইট ইজ ভেরি হার্মফুল। ইট ইজ নট আ প্রসেস টু ডু ওয়েনিং। এইটা কোনো প্রসেস নয় হাই তোলার, বা হাই তুললে আমরা কখনোই এইভাবে মুখে চাপা নেব না। ওয়াই? বিকজ এই প্রসেসটার মাধ্যমে বডির যে ল্যাক অফ অক্সিজেন, লাংসের যে ল্যাক অফ অক্সিজেন, ব্লাডের যে ল্যাক অফ অক্সিজেন, সেটা কিন্তু পূরণ হয়। আমাদের বডিতে যখন অক্সিজেনের ঘাটতি হয় বা আমাদের ব্রেন বা আমাদের বডির যে টেম্পারেচার, সেটাকে মেনটেন করার জন্য আমাদের হাই ওঠে। তো যখন হাই উঠবে তখন দেখবেন মুখটা ওপেন হচ্ছে এবং কিছুটা অক্সিজেন ঢুকছে এবং কিছুটা কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে। এবং তার সঙ্গে এভাবে গা হাত পা আমরা মোচড়ানিও অনেক সময় দিয়ে থাকি। তার সঙ্গে সাউন্ড বেরোয়, অনেক সময় কিছু নয়েস আমরা করে থাকি। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটার মাধ্যমে কিন্তু বডিতে অক্সিজেন ঢুকছে এবং কার্বন ডাইঅক্সাইডটা বেরোচ্ছে। এই জায়গায় যদি আপনি হাত চাপা দেন মুখে, তাহলে কিন্তু প্রপারলি এই প্রক্রিয়াটা হবে না। তো যাই হোক, এটা জানলাম আমরা কেন হাই ওঠে, হাই ওঠার পিছনে কারণ কি। এবারে জেনে নেব এই যে হাই ওঠা, এটা যদি অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে, ইজ ইট আ মেডিকেল কন্ডিশন? এটা কি কোনো মেডিকেল কন্ডিশন? এটা অবশ্যই মেডিকেল কন্ডিশন হতে পারে যদি মোর দ্যান ইউজুয়াল, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় আপনার বেশি হাই উঠতে থাকে। যদি আপনি হার্টের কোনো রোগে ভুগছেন অথবা ব্রেনের কোনো আপনার রোগ আছে, ব্রেন টিউমার হতে পারে, হার্টের রোগ যেমন ভালভিউলার কিছু ডিজিজ বা অন্য কোনো হার্টের ট্রাবল রয়েছে, বা আপনি ডিমেনশিয়া রোগে ভুগছেন, অথবা আপনি যদি কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন নিচ্ছেন যেমন অ্যাংজাইটির জন্য বা ডিপ্রেশনের জন্য, এছাড়াও যদি আপনার এপিলেপসি এই ধরনের রোগ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার অতিরিক্ত পরিমাণে হাই উঠতে পারে, নর্মালের থেকে একটু বেশি পরিমাণে। তো যদি আপনি দেখেন আপনার অতিরিক্ত পরিমাণে হাই উঠছে, স্বাভাবিকভাবে সারাদিনে যেমন আপনার আগে হাই উঠতো তার থেকে বেশি হাই উঠছে, ইট মে বি দ্য মেডিকেল কন্ডিশন। এটা একটা মেডিকেল কন্ডিশন হতে পারে। তো অবশ্যই আপনি এই জায়গাতে একজন ভালো চিকিৎসকের কাছে যান এবং আপনার বডি চেক আপ করান। যদি আপনার ব্রেনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে ডাক্তার আপনাকে সাজেস্ট করবে এমআরআই বা সিটি স্ক্যান করানোর জন্য। যদি আপনার হার্টের কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে এনজিওগ্রাম করানোর জন্য সাজেশন দেবে। বা যদি আদার কোনো হেলথ ইস্যু আপনার থেকে থাকে তাহলে ডাক্তার আপনাকে পরামর্শ দেবে যে কী করণীয়। এছাড়াও বন্ধুরা, কেউ যদি অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল নিয়ে থাকে তাহলেও আমাদের অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল নেওয়ার জন্য হাই উঠতে পারে। যদি আমাদের ঘুম ঠিকঠাক সম্পূর্ণ না হয়, সঠিক টাইমে আমরা যদি ঘুমোতে না যাই, সঠিক টাইমে যদি ঘুম থেকে না উঠি, অর্থাৎ স্লিপ ডিস্টারবেন্সের জন্যে, স্লিপলেসনেসের জন্যে বা ইনসমনিয়ার জন্য বা নিদ্রাহীনতার জন্য আমাদের কিন্তু হাই উঠতে পারে। এছাড়াও আমাদের ল্যাক অফ এক্সারসাইজের জন্য হাই উঠতে পারে। তো যদি অতিরিক্ত পরিমাণে হাই ওঠে, অবশ্যই আপনি কোনো ডাক্তারের কাছে যাবেন চিকিৎসার জন্য বা পরামর্শের জন্য।
যদি আপনার নর্মালভাবে হাই উঠছে, ইট ইজ আ নর্মাল প্রসেস, এটার জন্য আপনার কোথাও যাওয়ার দরকার নেই। এবং আপনি চেষ্টা করবেন যদি আপনার অতিরিক্ত পরিমাণে হাই ওঠে তাহলে আপনি অ্যালোপ্যাথিক ওষুধ যেটা খাচ্ছেন যেমন ডিপ্রেশন বা অ্যাংজাইটির জন্য সেগুলো বন্ধ করবেন। আপনি যদি এক্সারসাইজ ঠিক মতন করছেন না, সেডেন্টারি লাইফস্টাইল যদি মেনটেন করছেন তাহলে আপনি সঠিকভাবে জীবনযাপন করুন, যেমন এক্সারসাইজ প্রপারলি করুন, খাওয়া দাওয়া টাইমে করুন, ঘুমান ঠিক টাইমে, এবং অ্যালকোহল নিলে অবশ্যই অ্যালকোহলটা কমান বা বন্ধ করুন। এইগুলো আপনি করুন, দেখুন আপনার অতিরিক্ত পরিমাণে যদি হাই ওঠে সেটা বন্ধ হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সাথে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশের বেল আইকনটি ট্যাপ করে অল নোটিফিকেশন ট্যাপ করতে ভুলবেন না। তো চলুন অন্য একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। থ্যাংক ইউ।